ਯਾਰ ਦੱਸ ਜਾਲੂ ਡਾਂ ਦਾ ਨਾ ਉੜਾ ਸਾ ਕਿੰਨੂ ਉੜਾ ਉੜਾ ਵਾਹ ਮੈਂ ਤਾਂ ਹਲੋ ਮਾਸ਼ਾਅੱਲਾ ਦੇ ਨਾ ਮੁਝੇ ਆਵੇ ਇਹਨਾਂ ਤੰਨੇ ਅਗਲੇ ਤੇ ਦਿੰਦੀ ਨਾ জালাকে টানি লই চলি নিচে থাই টানি இந்த கடன் தோ ঘাস কাপ চলি আছে বড় মাশাআল্লাহ ঘাস কাপ তো কি ঘাস কাপ ফালা দিয়ে রে তাতে গিয়ে নিব কালা কাঁপ লাভ গেলে যার কি কেন ঘাস কাপ লাগবো আনবো হালা দি হালা কাঁপলা বড় সাহেব রোগ দিয়ে কি ঘাস কাপ বড় ঘাস কাপ ঘাস কাপ বাচ্চা রয়েছে সব আগে হালা দি বিকেটে যান ষোলো কিন্তু মানিক মহকানা বিদেশ মহকানা